আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলটি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলটি ভালোই আছেন। আজকে আপনাদের রান্না করে দেখাবো আমার আম্মা মুরগির চামড়া ভুনা আলু দিয়া। দেখতেছেন যে কড়াইয়ের মধ্যে 4 টেবিল পরিমাণ তেল, 2টা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজগুলা বাদামি হওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া করন লাগবো। দেখতেছেন যে মুরগির চামড়া কিন্তু অনেক স্বাদের একটা জিনিস। মনে করেন সবাই গোশত খাইতে পারে না, অনেকে আবার চামড়াটা খুব পছন্দ করে। আর আমার রান্না অনেক মজা, আল্লাহর রহমতে সবাই পছন্দ করে, সবাই ভালো কয়। আর একটা কথা না কইলেই না, মুরগিটা কিন্তু আমরা ফার্মের মুরগিটা স্বাদে অনেক বেশি মজা। মুরগিটার নাম হইল কালার বাট। ডিমওয়ালা মুরগি, 10 মাস ডিম পারে। এই যে পেঁয়াজ কালার হয়ে গেছে গা, হলুদ 1 চামচ, মরিচ 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ। এখন বালামতে নাড়াচাড়া করা হইতাছে, বালামতে মিশানি হইতাছে। দেখুন মশলাটা যাতে পুড়ে না যা, ডাইলা দিছে, চামড়া ডাইলা দিছে, নাড়াচাড়া করতেছে। বালামতে লাড়ন লাগবো, নাইলে নিচে পুড়ে যাবো গা। লবণ স্বাদ মতো দিতেছে। এখন আর একটু ভালো মতন লাড়ন লাগবো। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলতেন না কারা কারা চামড়া পছন্দ করুন। দেখতেছেন পানি দিয়ে দিছে যাতে মশলাটা না ফুটে জায়গা। দেখতেছুন হালকা একটু পানি দিছে, বেশি পানি দিতেন না, কিন্তু বেশি পানি দিলে আবার হইতো না। কষানির মধ্যে ছানুনের মগল মজা। কষানি যত ভালো হইব, ছানুন তত মজা হইব। কষাই বান হইল গা, তেলটা যাতে উঠে বাইসা জায়গায় মন মতে। একজনের রান্না এক রকম মজা, রান্না কিন্তু একটা আর্ট। শিক্ষা রাখুন বালা মতে, যারি রান্না খাওয়াবেন খায়া করব ও সেরকম মজা হয়েছে গো। দেখুন একটু নাড়াচাড়া করে দেখতেছে, সানুনের সোড়াটানি কমে গেছে গা। কমে গেলে গা আবার পানি দেওয়া লাগবো, আলু দেওয়া লাগবো। দেখতেছুন কমে গেছে গা সানুনের সোড়া। আলু দিতেছে, আলু তেজপাতা। বালা মতো লাইরা সারে মিশাইব। এই যে আদা, পেঁয়াজ, রসুন বাটা বেশি লাগে না, অল্প একটু লয়। 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হয়েছে। ওখানে আবার ভালো মতো লাড়ন সাড়ন লাগবো।
বালা মতো মিশাইতেছে। ওখানে হরা উদাম হইল, একটু নাড়াচাড়া করার লাগবো। মশলা দিছে, মাংসের মুরগির মশলা যেটা ঘরে করে রাখা হয় শুকনা দিয়ে দিছে। 1 টেবিল চামচ পরিমাণের মতো হইব। মশলাটা দেওয়ার পরে একটু অপেক্ষা করতেছে যাতে কাঁচা পেঁয়াজ রসুন আদার গন্ধটা জাগা। তারপরে পানি দিয়ে দিব। দেখতেছেন সানুনের সোড়াটা কমে গেছে গা, ওখানে পানি দিয়ে দিতেছে। এটা দিয়ে সম্পূর্ণ পুরা রান্দা হইব। আর একটু লাগবে পানি দিয়ে দিছে। দেখতেছে নাইরা সাইডে দেখতেছে পানি আরো লাগবে কিনা। না ঠিক আছে, অনেক ঘুরে দিব ওরা দে। অনেক মাঝখানে একটু খুললে দেখবো যে কি অবস্থা, সানু হয়েছে নাকি আর একটু জাল হইব। ওরে বাবা, পানি আর অতটা রয়েছে, আর একটু তাল দেওয়া লাগবো গো। আর একটু তা হইন দেখুন। এই যে হুরুন আমি লাড়াতে দেখতেছি, আম্মা কইলো যে ওই ফুসছে তরকারি। তাহলে কড়াটা খুললে দেখলাম আসলে ওই ফুসছে, সোরা কমে গেছে গা। যদিও আপনারা দোয়ার লেগে দেখতেছেন না, আমি দেখতেছি হয়ে গেছে গা। আপনারা দেখাইতেছি খারুই। চুলাটা বন্ধ করে দেওয়া লাগবো। লাস্ট একটু লড়াই সারা দেখতেছি, আপনারা একটু দেখুন ওই ফুসে সানুনের সোরা কমে গেছে গা। বন্ধ চুলা, পরিবেশন করে দেখাইতেছি দেখুন। দেখে খাইবার মন চাইতেছে, কি সুন্দর। যারা সামনে পছন্দ এরা তো কইব আজকেই খাইবা।